আল্লাহ আল্লাহ আপনার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। একটা ছেলে আপনি দিলেন তাও হাফ পাগল হইল আল্লাহ। আমার বৌমা এত ভালো আর ওই ছেলেটা করে বাবা ও যে কি পাগল আমি পেটে ধরিলাম তার কি কার কব। আচ্ছা আম্মা আপনি এত ভালো আমার শ্বশুর আব্বা এত ভালো আপনার ছেলেটা এত পাগল কেন বলেন তো। আর কইও না বৌমা আমি তো নিজেই বুঝে পাচ্ছি না আমার পেটে পাগল কখন থুইছিলাম আর কেন মাই বা হইল। তোমার আর কি কব আসলেও ওর বাপটা এত ভালো আমি এত ভালো আসলে আমি কি কব তুমি তো আসিয়েই দেখছো যে তোমার শ্বশুর কত ভালো। হ্যাঁ আম্মা আপনি ঠিকই বলছেন আমার শ্বশুর আব্বা এত ভালো আপনি এত ভালো কি যে একটা পাগল দেখে বিয়ে করছিলাম আমি এখন কি আর বলবো আপনার মতো শাশুড়ি পাইছি আম্মা। কি আর করবি রে বাপু ওই পাগল ছাগল নিয়েই খা যদি কোনোদিন ভালো হয় তাছাড়া আমি তোমার শ্বশুর দুইজন তো ভালো আছে আমাদের মুখের দিক চাইয়ে থাকো একদিন ভালো ঠিকই হবে দেখো। হ্যাঁ আম্মা সেই আশাতেই তো রয়েছি আম্মা। বৌমার মাথায় চুল আছে। কি হইলো তুমি এরাম করছো কা ছেলে নাই পাগল বলে এরাম করো তো তুমি পাগল হইলে কবে। আমি আর পাগল হইনি তোমার কথা শুনে পাগল আমি হয়ে যাচ্ছি। তোমার পেটে দশটা পাঁচটা একটা মাত্র ছেলে তোমার সেই ছেলে পাগল হয় আর তুমি মনসের সামনে ঢোলে কাড়া দিয়ে কয়ে বেড়াও আমার ছেলে পাগল আমার ছেলে পাগল। ওরে শালি ওই কবে কতি কতি না তুমি আমার কথাও কয়ে ফেলো আমার স্বামীও পাগল। ছেলে পাগল পাগল তো কতই হবে আর তুমি পাগল হলে কয়া লাগবে না আমার এমনি ঢোল পিটানোর মতন মানুষ জানিয়ে যাবে নি। হ্যাঁ আমি পাগল হলে তোমার মাথায় চুল করে থাকবে না রে তোমার ফেগম মার আসবে না রে মুখে সোনা মাগাও আসবে না রে। হে তোমার চুল আর থাকলো কই যখন আইছিলাম তোমার বাড়ি কি চুল ছিল মাথায় লম্বা লম্বা চুল আশা পানিতে গোসল করতাম ওই চুল ফেলে দিতে আর আমি বসে ভাত খাতাম। আমার শালি কথা কার হলো কি চুল ছিল মনে আছে কুষ্ঠার জাগের মতো ভেজে যাইত তাই ছিল ওই পাগল ছেলে পেটে থিয়ে এই এখন এই দশা হয়েছে আর তোমার টেনশনে তো আমার আরো গেল কি যে বলবো। এই তোর ক্যাসেট বন্ধ কর তোর ক্যাসেটে যে কত ব্যাটারি আছে ও চলেই যায় চলে যায় ব্যাটারি ফুরোয় না তো ছেলে করে রে। আমি কি করে কব দেখো কোন ওই খেলা করে বেড়াচ্ছে ওকে বড় হয় নাকি পাগল ছাগল কোনদিন বড় হয়। আর ও যদি হাতের কাছে আমি পাই ওর এমন মারা মার মারে ওর বাপের নাম ভুলে যাবো আমি ওর বাপ আসলাম না ইসলাম বুঝতে পারবে পরে মাইর খর করে বুঝতে পারছি। বাপের নাম কি তুমি ভুলে যাচ্ছ তা মারবা কি। একটা ছেলে একটা ছেলে বানানোতে কত বড় ভুল আছে তুই বিবেক করে দেখ। তাও তো একটা বানাইছো এই জন্য অত সুন্দর বৌমাটা বাড়ি পাইছো। ও সমুদ্রের বৌমা পাগল হ্যাঁ পাগল যদি না হবে আমি কতবার করে কইছি বৌমা আমার ছেলেটা একটু হাফ পাগল আছে তুমি একটু ভালো আসো বাবু তুমি আমার ছেলেটার মানুষ করে দিও ও কইতেস থাকি বৌমা ওর মা শিখে রে কি শিখেছে রে। আচ্ছা তুমি যে বৌমার দোষ দেছো বৌমা তো ভালো মা মার কথাই যদি ওঠে তাহলে তো প্রথম আমার কথা ওঠে বাপের কথা উঠলে তোমার কথা ওঠে তুমি তো কিছু শিখাইতে পারো ওরে বেখিস্তা মেলো তোর কি দে মারবো রে তোর মাইরে মাইরে আমি হাত ব্যথা করেছি খামা খা তোর মারবো কি দেরে তোর সাথে গন্ডগোল করতে গেলে তো পাড়ার মানুষ জেনে যায় গন্ডগোল বাদ দিয়ে তো ওসমানরা জীবনে তো মাইললে কম না এই আমার মাইরে মাইরে আমার সাথে সাথে ছেলেটারও মাইরেছো এই জন্যই মনে হাফ পাগল হয়েছে। বোমা কই বোমা এই বোমা কই গা আব্বা এই তো এই এসো ব্যাপক কল আগো আমিও ভালোবেসে বাহু তোমার নিয়ে এলাম মেয়ের মতো দেখলাম সব করলাম আর আমার ছেলেটা এখনো হাফ পাগল থাকলো তুমি এসে তার মনে হচ্ছে পাগল পয়েন্ট বেড়ে গেছে গো। আব্বা আমি তো আপনার ভালো বৌমা আমি তো চেষ্টা করতেছি আপনার পাগল ছেলেটাকে ভালো বানানোর জন্য কি করব বলেন আপনি যদি ভালো না হয়। এই শোনো তোমার কথাবার্তা হচ্ছে না তুমি কি বৌমা নিয়ে আছো না ডাক্তার নিয়ে আছো বৌমা কি ডাক্তার যে তোমার ছেলে ভালো করবে চিকিৎসা করবে। এই শুননি মার খামে মানুষ মুখে সাপে মেরে কথা কইস বোমার সামনে তোর গায়ে হাত তুলতে আমার না হয় রে বোমা খাবার ব্যবস্থা করো গো আমি ভাত খেয়ে মারা যাবো এই সমুদ্র নষ্ট মেলার সাথে গল্প করতে গেলে আমার সব লস হয়ে যাবে যাও যাবো যাবো ভাত যাও আমি ভাত খেয়ে মারা যাবো এর সাথে গল্প করে লাভ হবে না রে। চিন্তা করো এত কাল ধরে সংসার করলাম এই সংসারে এটা আইসে ছেলে বানালাম তারপরও এর কাছে ভালো হতে পারলাম না সংসার করব কিসের আশায় হ্যাঁ কিসের আশায় সংসার করব আমার এই সংসারে থাকা উচিত না কার কাজ করবো আমার দুঃখের কথা আমিও থাকবো না। আব্বার কাছে টাকা আছে আইছিলাম সামনে ঈদ এসে মার্কেট করব আবার টাকা দিচ্ছে না তাহলে আপার পকেট ঝাড়তি হবে
মাও দে না আমার আগের মত নেই বউ কি করতেছ দেখি পাচ্ছ না কি করতেছ তুমি যেটা আস্ত পাগল তা তুমি বিয়ের আগে আমার কওনি কেন তাই কও বিয়ের আগে কই পেতে তালি তোমার সাথে বিয়ে বসতাম না কিডা পাগল আমি পাগল তুমি পাগল এই তুই কথা কইছ না তুই ভাত দে ভাত খাবো ভাত দে মানে ডিম পারবো তারপরে ভাত খাবা আমি কি পাগল আমার পাগল যে ওর ঘরে পারে পড়ে আছে এ তুমি সরো দিন আমি ডিম পাড়ি আসি সরো কি মজা বউতে ডিম পারবে আমি খাবো কি মজা কি মজা আমি খাবো বউতে ডিম পার কি মজা আমি খাবো বউতে ডিম পার কি মজা আমি খাবো দেশে গুছে কি দেখি হয়ে আব্বা বিয়ে দেছে আমারে এখন ডিম না পারলে ওর খাওয়া হবে না তুমি ডিম পারবা আমি সারা কিনা ডিম পারবে হে ছুরি তোমার পাড়ার মা মহিলারা এসে ডিম পাড়ি নিয়ে যাবে না ডিম তোমার পাড়া আসছে ডিম না পারলে তুমি বোমার কলারা বোমার মাইতাস কিটা বোমা হইলো অবলা জিনিস আর মেয়ে মানুষ হইলো অবলা সেই মেয়ে মানুষের মাল নিয়ে মেয়ে মানুষ থাকতে কানে তুমি বোমার বোমা বাসা কাকা তোমার আব্বা আমি ডিম পাড়তেছিলাম এই জন্য আমার আসে আব্বা আব্বা আমি ডিম পাড়তেছিলাম আব্বা সি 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 বোমা আমি তোমার শ্বশুর তুমি আমার বোমা হ্যাঁ আর তুমি আমার সাথে মজা করো আমার সাথে আর কি বেচতেছো মেয়ে মানুষ কিন্তু ডিম পাড়ে হাঁস ডিম পাড়ে মুরগি ডিম পাড়ে কবুতর হ্যাঁ মেয়ে মানুষ ডিম পাড়ে সেই ডিম খাওয়া যায় আব্বা আপনার বৌমা তো ডিম পাড়তে দেরি করতেছিল তাই আমি মারতেছিলাম তুমি কি খেয়ে এখন রাখো চললে তুমি কি কি কেমনে তুমি ডিম পাড় পাগো হ্যাঁ গো বৌমা তুমি তো পাগল দেখছি ছেলে তোমার পাগল না পাগল তখন তুমি দেখছি আব্বা আপনার তো দুইজন পাগল হয়ে গেছে আমি তো ডিমই পাড়তেছিলাম আবার সেই কথা কই তোমার শাউরি কই তোমার শাউরি একটু ভিজতে হবে করে গেলে এ তো সব পাগলের ধার হয়ে গেছে কি হয়েছে আমার সারার মতো চালাচ্ছ কে বৌমার সামনে এ বৌমা তো পাগল হয়ে গেছে ছেলে তো পাগল না পাগল তো বৌমারে বৌমা আমার কাছে কইলো যে আমি ডিম পাড়তেছি কা ঘরের কান আছে ডিম পারে আজকে তো ওই চালের উপরে পারছে তা আমার কি দোষ আম্মা আমি ওই বাসুইটা বেয়ে ওই জায়গায় ডিমটা আনতে গেছিলাম তাই আমি বললাম যে ডিমটা পেড়ে নি নাই তুমি খাবা কি এইটা বলছি তা আমার এরা ভুল বলতেছে আম্মা থাক থাক কান্দে না তুমি ওই চালের পর ওই তাওয়াতে ডিম পাঠিয়ে গেছো ও শুনলে শুনলে তো তুমি যে বুড়ো হয়েছো তো তুমি ভুল করো কি করে আমার পাগল ছেলে নাই ভুল করতে পারে বৌমার কথা তুমি বুঝতে পারো নি বুড়ো হয়েছো তবে এই কথা নাই বুঝতে পারো নি তুমি ভুল তো আমারও হয়েছে রে বউ ও বোমা ওই মুরগিতে চালের পরে ডিম পাড়ে সেই ডিম পাড়িয়ে দিবা তারপরে মনে খাবে এই হারামি তুই এ কথাটা বুঝতে পারিস নি আমার কথা বলি মুরগিতে ডিম পাড়ে চালের পরে সেই ডিম বোমা পাড়বে ভাজবে তারপরে তো তুই খাবি রে সেই কথা তা বা আগে তো বললে আমি এই এই ফ্যাশনটা দিতাম না বিয়াদ মেয়ে মানুষের মারতে হয় না দেখিস না আমি তোর মার কোন দিন মারি নে মেয়ে মানুষ হলে অবলা মেয়ে মানুষ হলে ঘরের লক্ষ্মী মেয়ে মানুষের মারতে হয় না মেয়ে মানুষের বোঝাতে হয় মেয়ে মানুষের আদর করতে হয় মারিয়া মাদার হাড় বেকা কই দিয়েছে আরে বৌমার কাজ ভালো শাস্তেছে তো বৌমা তুমি কিছু মনে করো না দেখো না বৌমা তোমার শাড়ির আমি কত ভালোবাসি ঘর চলো আইসো আমার ভুল হয়ে গেছে চলো আমরা যাই ছেলে করে রে
আমি কি করে করব দেখো কোন ওই খেলা করে বাড়াচ্ছে ওকে বড় হয়স নাকি পাগল ছাগল কোন দিন বড় হয় আর ও যদি হাতের কাছে আমি পাই ওর এমন মারা মারবরে ওর বাপের নাম ভুলে যাব আমি ওর বাপ আসমান আসলাম না ইসলাম বলতে পারবে পরে মার খর পরে বুঝতে পারছিস বাপের নাম কি তুমি ভুলে যাচ্ছ তা মারবা কি হ্যাঁ একটা ছেলে বানানোতে কত বড় ভুল আছে তুই বিবেক করে দেখ তাও তো একটা বানাইছো এই জন্য অত সুন্দর বৌমাটা বাড়ি পাইছো তুমি যদি ওই ছেলেটাও না বানাইতে তাহলে হাট করে কইতো লোকে অসমদের বৌমার মারে আছিস তো বউ কি কইতাছ ব্যক্তি মাসলা কি করতিছিস তুমি যেটা আস্ত পাগল তো তুমি বিয়ের আগে আমার কওনি কেন তাই কও আমি পাগল কিডা পাগল তা তুমি সারা কিডা রেনি আব্বা আপনার বৌমা তো ডিম পার্টি দেরি করতেছিল তাই আমি মারতেছিলাম তুমি কি খেয়ে এখন রাখ তাহলে তুমি তুমি ডিম পারবা আমি সারা কিডা ডিম পারবে হে চুরি তোমার পাড়ার মা মহিলা রাইছে ডিম পাড়ি নিয়ে যাবে না ডিম তোমার পাড়া আছে ডিম না পারলে তুমি খাবা কি ও শালি শালি তুমি খাবা কি তুমি শালি ডিম পারলে ডিম পারবা ডিম পারবা শালি তুমি ডিম পাড়িয়া খাও না তোমার মুখে হাসি চলো ঘরে চলো